এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, মোমো আর চাউমিন, ভেরি ডেলিশিয়াস। এত সুন্দর টেস্ট চাউমিনটার, অসাধারণ। তো আমি তো রেকমেন্ড করবো, বারবার করবো, গতকালকে থেকে করছি। এখানে আসবেন, খাবার ফ্যাসিলিটি খুব সুন্দর। যেমন লাঞ্চ দেখিয়েছি, ডিনার দেখিয়েছি, আজকে ব্রেকফাস্ট দেখাচ্ছি। আজকে এখানে আমরা নিয়ে নিয়েছি এখানে ম্যাগি, ওকে, এখানে আন্ডা ম্যাগি বলে, আন্ডা ম্যাগি নিয়ে নিয়েছি আজকে ব্রেকফাস্টে। অনেকগুলো অপশান ছিল, আমরা আন্ডা ম্যাগি নিয়ে নিয়েছি। পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে, পাহাড়ি নদীর সাথে এই নেচারকে উপভোগ করতে করতে এই ম্যাগি, অসম কম্বিনেশন।